Thank you.
আমি কোথায় যাব বলো তো, অত দূরে আরেকটা দূরে তো দেখো পড়ে গেছে। আমাকে ভিডিওটা দিবি হ্যাঁ পরে ভিডিও করছি আমরা না আমরা জানি না উপরে কোনো গল্পটি আছে কিনা, নিশ্চয়ই আছে, তাই হয়তো তারা নদী পাঠিয়েছে উপর থেকে হয়তো কোনো গল্পটিকে নিচে নামিয়ে আনা হবে। এবারে দেখার উপর থেকে তারা কিভাবে নিচে নামিয়ে আনতে পারে জীবিত ব্যক্তিকে। আমরা দেখতে পাচ্ছি সিভিল পুলিশের একজন স্বেচ্ছাসেবক তিনি নদীর সাথে হাইড্রোক্স লাগিয়ে উপরে ওঠার চেষ্টা করছেন, হয়তো তিনি কিছুক্ষণের মধ্যে উপরে পৌঁছে যাবেন। নিশ্চয়ই উপরে কোনো জীবিত ব্যক্তি রয়েছে। আমরা জানি কিছুদিন আগে আমরা একটি ভয়ঙ্কর ভূমিকম্পের সম্মুখীন হয়েছিলাম। সেই ভূমিকম্পে যদিও বা ক্ষয়ক্ষতির পরিমাণ তেমন হয়নি, কিন্তু আপনারা জানেন ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক সময় অনেক বেশি হয়। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি যা হয় তা হয় জীবনে। একজনকে দেখছি স্টেজিং করে উপরে উঠছে, হয়তো উপরে কোনো জীবিত ব্যক্তি আছে। নিরাপত্তা খাতির তিনি হাইড্রোক্স দিয়ে উঠিয়েছেন জোরে হাত ধরে ওনার জন্য কাজটি যতটা সহজ করে করা হচ্ছে আগে ততটা সহজ নয়। কেবলমাত্র উনি ধর্মের উপরে ওঠা তা
মূল্যবান এই যন্ত্র, কিন্তু তার জন্য মূল্যবান জীবন। জীবন রক্ষায় আমাদের মূল দায়িত্ব, জীবন রক্ষায় আমাদের মূল লক্ষ্য। উপরে দুটি গুলি যাকে বলা হয় প্যারালাল রোড, সেটি ইতিমধ্যে বাধা হয়ে গেছে। আমরা দেখছি কয়েকজন স্বেচ্ছাসেবক সেটি কিছু প্রয়োজনীয় অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছে। যে কোনো প্রতিকূল পরিবেশের সাথে, যে কোনো প্রতিকূল জায়গার সাথে তারা খাপ খাইয়ে নিতে বসবেন। উপর থেকে বিভিন্ন নির্দেশ দিচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবকরা। আমি দেখতে পাচ্ছি একজনের আহত ব্যক্তির পা দেখা যাচ্ছে, তাকে একটি স্ট্রেচারে বাঁধা হচ্ছে। তাকে হয়তো স্ট্রেচারে করে আমার হাতে দিয়ে হয়তো এতটাই আনন্দ আছে তাকে পায়ের লিক করে নামা যেত না। যদি হাতে লোকের সাহায্যে আমাদের স্ট্রেচার দেওয়া হচ্ছে। তিনি জীবিত আছেন, কিন্তু তিনি যথেষ্ট রকম আহত, তাই তাকে স্ট্রেচারে করে নামানো হচ্ছে এবং কিরকম দক্ষতার সাহায্যে, কিরকম দক্ষতার সাথে তাকে নিচে নামিয়ে আনা হচ্ছে। তারা যথেষ্ট দক্ষতার সাথে করে ফেলেছে। তারা ধীরে ধীরে সেই আহত ব্যক্তিকে নিচে নামিয়ে আনছে, যাতে তার বিপদের সম্ভাবনা যতটা কমানো সম্ভব হয় সেই চেষ্টাই করে চলেছে। খুব সুন্দর ধীরে ধীরে তারা নামিয়ে আছে। সাহায্যে এইভাবে কোনো হচ্ছে বিল্ডিং থেকে কোনো আহত ব্যক্তিকে নিচে নামানো হয়ে থাকে। প্রাথমিক চিকিৎসাকারীরা আমাদের স্বেচ্ছাসেবিকারা খুব তৎপরতার সাহায্যে সেটা নিচে নামিয়ে হচ্ছে। হয়তো তাকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা করা হবে। আমরা জানি না উপরে আর কোনো জীবিত ব্যক্তি আছে কিনা। জীবিত ব্যক্তির সন্ধান চলছে উপরে, খোঁজ খবর নেওয়া হচ্ছে সার্চ ক্যামেরার সাহায্যে। তুমি ডেমনস্ট্রেশনে অংশ না, তুমি আর পাবলিক। প্রাথমিক চিকিৎসাকারীগণ তারা স্ট্রেচারে করে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে সে আহত ব্যক্তিকে নিয়ে আসলেন। ওখানে হয়তো স্ট্রেচার ডাউন করে স্ট্রেচার নামানো হবে। প্রত্যেকটি যথার্থ প্রশিক্ষণের ফল, প্রত্যেকটি সম্মিলিত কাজের ফল তবে আসে সফলতা। হয়তো করে এখনো একজন আহত ব্যক্তি আছেন, তার খোঁজ খবর চলছে এবং বন্ধুভাবের মধ্যে এখনো সার্চ ক্যামেরা দিয়ে খোঁজা হচ্ছে সেখানে কোনো জীবিত ব্যক্তি আছেন কিনা। আপনারা জেনে থাকবেন কিছু বছর আগে প্রিন্স নামের নিচে একটি গল্প পড়ে গেছিল, তাকে বেশ কিছু সময় পরে খুঁজে পাওয়া যায়। এই সার্চ ক্যামেরা শেষ করে তাকে সার্চ ক্যামেরা দিয়ে বোঝা যেত সেখানে প্রিন্স জীবিত পালিত অবস্থায় আছে কিনা। এই সার্চ ক্যামেরা এতটা আধুনিক জলের তলায় পর্যন্ত এর কার্যকরিতায় সমান হবে। হয়তো এখন যে ক্যাজুয়ালিটি রয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক, তাই হয়তো তাকে গুরুতর অবস্থা রয়েছে, তাই হয়তো তাকে হসপিটালে পাঠিয়ে দিতে হবে। যারা ছাত্রছাত্রীরা আছে একটু সরে যাও, সেখান থেকে একটু অ্যাম্বুলেন্স বেরোবে, একটু জায়গা করে দাও, সেখান থেকে অ্যাম্বুলেন্স বেরোবে। একজন আহত ব্যক্তি আছে, গুরুতর আহত থাকে, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র থেকে উন্নত মানের হাসপাতালে পাঠানো হতে পারে। সেই ব্যবস্থাটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে কর্মীরা করছে।
মুহূর্তে আমাদের এখানে বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং সামরিক প্রতিরক্ষা দপ্তরের আধিকারিক তিনি আগে হাই স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা 10 মিনিট পরে আমরা ফায়ারের পোস্টারটা আমরা দেখাবো। এখন আমাদের রেস্কিউ পোস্টারটা দেখাবো। ফায়ারের পোস্টারটা 1 মিনিট পরে হবে। আমরা দেখতে পাচ্ছি চেয়ার হারিয়েছে বসে একজন আহত ব্যক্তিকে হয়তো নিচে নামানো হচ্ছে। তিনি অজ্ঞান হয়ে অর্থাৎ তার জ্ঞান রয়েছে, কিন্তু তাকে একটি চেয়ারের মতো দড়ির সাহায্যে দিতে অর্থাৎ চেয়ার হারিয়েছে করে তাকে নিচে নামানো হচ্ছে। তার জ্ঞান রয়েছে, এবার হয়তো তাকে নিচে নামিয়ে আনা হবে। প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন উপর থেকে। চেয়ার হারিয়েছে সাহায্যে তাকে হয়তো নিচে নামানো হবে। রেস্কিউ টিমকে নির্দেশ দিয়ে দিয়েছেন, তাকে নিচে নামিয়ে আনা হচ্ছে। আপনারা দেখছেন উদ্ধার কার্য। ঠিক আমরা 10 মিনিট পর দেখব আগুন লাগলে কিভাবে তার সাথে মোকাবিলা করতে হয়। এখন আমরা দেখছেন উদ্ধার কার্য, অর্থাৎ যাকে আমরা রেস্কিউ করে থাকি। একজনকে চেয়ার হারনেসের মাধ্যমে উপর থেকে নিচে নামানো হচ্ছে। তাকে স্থানীয় গ্রামবাসীরা সাহায্য করছে। সিভিল ডিফেন্স বাহিনী হচ্ছে প্রশিক্ষণ, তাই সিভিল ডিফেন্সের স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারা স্থানীয় মানুষের সাহায্য নিয়ে চেয়ার হারনেসের মাধ্যমে আহত ব্যক্তিকে উপর থেকে নিচে নামিয়ে আনছে। যে হাত তুলে তিনি আহত হয়ে তার জ্ঞান রয়েছে, এভাবে তাকে নিচে নামিয়ে আনা হয়। ধন্যবাদ স্থানীয় গ্রামবাসীদের যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এখন দেখছি উদ্ধার কার্য আর 10 মিনিটের মধ্যে আপনাদের ওই অসংখ্য ফায়ার পার্টিকে আমরা দেখবো কিভাবে ফায়ার ট্যাকেল করে, অর্থাৎ আগুনের সাথে উদ্ধার কার্য করা হয়, আগুন নেভানো হয় কিভাবে। এবং আজকের অনুষ্ঠানে ইনি আকর্ষণ ফায়ার জ্যাকেট, যে জ্যাকেট কিন্তু অনায়াসে আগুনের মধ্যে দিয়ে থাকা যায়, সেসব কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই ফায়ার জ্যাকেটের বৈশিষ্ট্যটা হলো যে কোনো বিল্ডিং বা কারখানায় যদি আগুন লেগে থাকে, সেই আগুনের উৎসে অনেক সময় পৌঁছতে হয়। এই ফায়ার জ্যাকেট ব্যবহার করে সেই আগুনের উৎসে অনায়াসে পৌঁছে যাওয়া যায়। আমরা দেখছি প্রাথমিক চিকিৎসা কারিগর তাদেরকে রেস্কিউ করার জন্য প্রস্তুত। স্ট্রেচারের মাধ্যমে হয়তো তাকে রেস্কিউ করা হবে। হয়তো আর কোনো আহত ব্যক্তি নেই উপরে, তাই কিভাবে টিমের সদস্যরা তাদের যন্ত্রপাতিগুলি আবার গুটিয়ে নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আমরা দেখব আগুন লাগলে কিভাবে উদ্ধার কার্য করা হয়, কিভাবে আগুনের সাথে মোকাবিলা করা হয়। এবং আজকের অনুষ্ঠানের অন্যতম মূল আকর্ষণ ফায়ার জ্যাকেট, যে জ্যাকেট পরে আগুনের মধ্যে দিয়ে অনায়াসে যাওয়া যায়। অনেক সময় আগুনের উৎসে পৌঁছানোর জন্য এই জ্যাকেট ব্যবহার করা হয়। অসামরিক প্রতিরক্ষা ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের পরিচালনায় বিগত 4 দিনব্যাপী আইওয়া হাই স্কুলে চলছে প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরের আজ শেষ দিন। এই শেষ দিনে আমরা এখন দেখছি উদ্ধার জন্য আসছেন আসামের প্রতিরক্ষা বাহিনীর স্বেচ্ছাসেবক এবং কিভাবে